हाई फ्रेंड्स वेलकम बैक टू माई चैनल सुष्मितास रेसिपि बुक एंड लाइफस्टाइल। चिकेनेर आरो एकटी लोभनीय रेसिपि निये चले एसेछि। चिकेनेर अन्यान्य आइटेमगुलोर मतन एटाओ दारुण मजार खेते। रान्नाटा देखे निश्चयई बुझते पारछेन कतटा टेस्टी खेते होबे एटा। आजकेर रेसिपि रेस्टुरेंट स्टाइल चिकेन दो पेঁয়াজা। रुटी परोटा नान कुलचा बा भातेर जे कोनो आइटेमेर साथे सार्व करते पारबेन। आशा करछि आजकेर रेसिपि भिडियो आपनादेर भालो लागबे। भालो लागले भिडियोटाके प्लिज एकटा लाइक देबेन। चलुन ताहले देखे निই এই इजी टेस्टी चिकेन दो পেঁয়াজা रेसिपिटा। चिकेन दो পেঁয়াজা বানাবার জন্য একটা মিক্সিং বলে নিয়েছি 1 কেজি চিকেন। প্রথমে চিকেন ম্যারিনেট করে নেব। সেই জন্য চিকেনের বাটিতে দিয়ে দিচ্ছি 1.5 টিস্পুন আদা রসুন বাটা, 1 টেবিলস্পুন দিয়ে দিচ্ছি নুন, 1 টিস্পুন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর 1 টেবিলস্পুন দিয়ে দিচ্ছি টক দই। এবার ভালোভাবে সব উপকরণের সাথে চিকেন মেখে নেব। চিকেন ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে অন্ততপক্ষে আধ ঘন্টার জন্য রেখে দেব। গ্রেভি বানাবার জন্য একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি 3 টেবিলস্পুন ফ্যাটানো টক দই। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর 1.5 টিস্পুন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার ভালোভাবে দইয়ের সাথে সব মশলা মিশিয়ে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই গরম হতে বসিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিলস্পুন রিফাইন্ড অয়েল। আমি রিফাইন্ড অয়েলে করছি, আপনারা যে কোনো তেলেই করতে পারেন। এখানে নিয়েছি একটা দারচিনি, 3টে ছোট এলাচ, 2টো লং, 7-8টা গোটা গোলমরিচ। তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2টো মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব মিহি করে কেটে নিয়েছি। গোটা মশলা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া পেঁয়াজগুলো। পেঁয়াজ লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচ মাঝারিতে রেখে পেঁয়াজ লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ দেখুন লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টিস্পুন আদা রসুন বাটা। চিকেন ম্যারিনেট করবার সময় 1.5 টিস্পুন আদা রসুন বাটা দিয়েছিলাম, বাকি আদা রসুন বাটা এখন দিয়ে দিলাম। 3-4 মিনিট ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। 3-4 মিনিট ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো পিউরি। টমেটো পিউরি দেবার পর মিশিয়ে নিয়ে কষাতে থাকবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ না যাচ্ছে আর মশলা থেকে তেল না ছাড়ছে ততক্ষণ অবধি। এর মধ্যে অল্প নুন দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। মাঝারি আঁচে 5-6 মিনিট মশলা কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা দই মশলার মিশ্রণটা। বাটি ধুয়ে এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার মশলা আরও 5-10 মিনিট কষিয়ে নেব যাতে করে দই থেকেও তেল ছেড়ে দেয়। মাঝারি আঁচে প্রায় 10 মিনিটের মতন মশলা কষিয়ে নিয়েছি। দেখুন দই থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। ম্যারিনেট করা চিকেন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য বেশি আঁচে ভেজে নেব। 5 মিনিট বেশি আছে চিকেন ভেজে নিয়েছি। চিকেনের কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেবার পর আবারও ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার 5-6 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে হতে দেব। লো ফ্লেমে 5-6 মিনিট এটাকে হতে দিয়েছি। ঢাকা সরিয়ে নিলাম। আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 5 মিনিটের জন্য এটাকে মাঝারি আঁচে কষিয়ে নেব। আরও 5 মিনিট চিকেন মাঝারি আঁচে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। চিকেন দো পেঁয়াজের গ্রেভি বেশ ঘন হয়, তাই জল কম দেবেন। আমি হাফ কাপ জল দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে হতে দেব যতক্ষণ না চিকেন ভালোভাবে সেদ্ধ না হচ্ছে ততক্ষণ অবধি। মাঝারি আঁচে প্রায় 15 মিনিট ঢাকা দিয়ে হতে দিয়েছি। চিকেন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সব কিছু আবারও একবার মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের পাপড়ি। একটা ছোট্ট পেঁয়াজ 4 টুকরোয় কেটে নিয়ে পেঁয়াজের পাপড়িগুলোকে আলাদা করে নিয়েছি। 4-5টা দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা দিয়ে দিলাম ধনেপাতা কুচি। একই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথি আমি শুকনো খোলায় একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেবার পর এটাকে ঢাকা দিয়ে কম আঁচে 3-4 মিনিটের জন্য হতে দেব। কম আঁচে 3-4 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা সরিয়ে নিচ্ছি। চিকেন দো পেঁয়াজা একদম রেডি। ফ্লেম অফ করে দিচ্ছি আর এটাকে সার্ভ করবার আগে আরও 5 মিনিট ঢাকা দিয়ে রাখছি।
স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রাখবার পর ঢাকা সরিয়ে সার্ভ করে দেবো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর গ্রেভির টেক্সচার দেখুন কত সুন্দর এসেছে, ভীষণই টেস্টি খেতে হয়েছে। একবার অবশ্যই চিকেনের এই প্রিপারেশনটি বানিয়ে দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করবেন, ভিডিওটা শেয়ার করবেন আপনাদের বন্ধু পরিবারের সাথে আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে আবারও একটা ইন্টারেস্টিং রেসিপির সাথে।